রবি এত বড় মাছটা তুই ধরলি? আবার চিকাই মামা এদিকে কাছে যা, সাইজ দেখ। আর আগে আগে তোরে দেখা নেই। Wow, that is too big. Wow. একটু উপরে উঠান আগুল ভাই। মামা কয় কেজি? That is too big, দোস্ত। Yeah, this is the size. This is the size. 5 কেজি হবে মিনিমাম। হ্যাঁ কি? হ্যাঁ? Are you crazy মামা? না আর বেশি হবে। এটা 15 কেজির। আর বেশি হবে, সরি। Minimum 32 pound da. No, get the camera. এটা কি মাছ? কাফি মাছ। সব খালি কার্পুর লাগে তোকে। আমার তো মনে রুই মাছ। রুই মাছ আর কার্পুর মধ্যে পার্থক্য নাই কিন্তু তোমার। কার্পুর পেটের ভর্তা হয় বাংলাদেশে। সেম টাইপ।